আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন স্ট্রিপসের রেসিপি শেয়ার করব। রেসিপিটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে পেস্ট্রি শিটস নিয়ে একদম চিকন চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। আমারটা অত চিকন হয়নি, আপনারা চিকন করে কেটে নেবেন। প্রথমে হাত ছাড়া মুরগি লম্বা লম্বা করে কেটে নিয়ে ভালো করে পানি দিয়ে ঝরিয়ে নিয়েছি। কাটা মুরগির মধ্যে সব গুঁড়ো দিয়েছি। লাল মরিচ গুঁড়ো 1 চা চামচ, আদা গুঁড়ো 1 টেবিল চামচ, পেঁয়াজ গুঁড়ো 1 টেবিল চামচ, রসুন গুঁড়ো 1 চা চামচ এবং এবং ক্রাশ করা শুকনো মরিচ বা চিলি ফ্লেক্স 1 চা চামচ এবং গোলমরিচ গুঁড়ো 1 চা চামচ লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর একটি ডিম দিয়ে ভালো করে মিক্স করে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। 30 মিনিট হয়ে গেলে পেস্ট্রি শিট দিয়ে ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নিব। সব করা হয়ে গেলে হালকা আগুনে ভেজে নিব। বেশি আগুনে ভেজে নিলে ভিতরটা সিদ্ধ হবে না এবং উপরটা পুড়ে যাবে। আমার সবগুলো এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। হয়ে গেল আমার চিকেন স্ট্রিপস। আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।